E-Yooso Z11 বাজেটের মধ্যে বেস্ট বিল্ড কোয়ালিটি, ডিসেন্ট সুইচ, হট সোয়াপেবিলিটি, স্ট্যাটিক ব্যাকলিট, বিউটিফুল লুকিং কি ক্যাপস, ফ্যাক্টরি লুপড স্টেবিলাইজার সহ সব মিলিয়ে ভেরি গুড প্যাকেজ ইন 2300 টাকা, মেকিং ইট দ্য চিপেস্ট 60% মেকানিক্যাল কিবোর্ড উইথ ওয়ারেন্টি ইন বাংলাদেশ। গত 10-15 দিন ধরে আমি এই কিবোর্ড ইউজ করছি অ্যান্ড বেশ কিছু জিনিসে অবাক হয়েছি, কিপিং ইন মাইন্ড দ্য প্রাইস ট্যাগ। প্রথমে আনবক্সিংয়ের কথা বললে বক্সের ডিজাইন বাজেট কিবোর্ড হিসেবে যথেষ্ট ভালো। ভেতরে ইউজার ম্যানুয়াল, টাইপ সি কেবল, কি ক্যাপ পুলার, সাথে 2টা অরেঞ্জ কি ক্যাপ অ্যান্ড বাবল র্যাপে কিবোর্ডটি পেয়ে যাবেন, বাট পাচ্ছেন না কোনো সুইচ পুলার। Z11-এর ডিজাইন আমার কাছে খুব রিফ্রেশিং লেগেছে। ফ্লোটিং স্টাইল অ্যান্ড নিচের অংশ অনেক স্লিম বাট যথেষ্ট স্টাডি। চেসি এর নিচের অংশ প্লাস্টিক হলেও উপরের অংশ মেটাল, যা অনেক বেশি স্টাডি ফিল দেয়। ফ্ল্যাক্স একদমই নেই বললে চলে। কি ক্যাপগুলো ABS ডাবল শট, তবে দেখতে যথেষ্ট সুন্দর। ব্ল্যাকের মধ্যে গ্রে অ্যাকসেন্টের কি ক্যাপ, যা দেখে সবার পছন্দ হবে। সাথে অরেঞ্জ কি ক্যাপগুলোর কন্ট্রাস্ট আরও ভালো লাগবে। কি ক্যাপের নিচে আছে হুয়ানো ব্লু সুইচ। অন্যান্য ব্লু সুইচের মতো লাউড লাগেনি আমার, অ্যান্ড টাইপিংও কমফোর্টেবল ছিল। বোর্ডের বাম পাশে টাইপ সি পোর্ট, যা একটুও ভালো লাগেনি। বোর্ডের সামনে হলেই ভালো লাগতো, অ্যাজ নর্মাল কেবল ইউজ করার সময় বামে ইনসার্ট করলে জিনিসটা দেখতে সুন্দর লাগে না। বোর্ডটি হট সোয়াপেবল, তবে অনলি 3 পিনের সুইচের সাথে, আবার সব 3 পিন না, অ্যাজ ইট ইজ স্লিভ স্টাইল হট সোয়াপ। সুইচের পা যদি সামান্য একটু বেশি মোটা হয় তাহলে এই বোর্ডে তা ইউজ করা যাবে না। আমি ক্যাটেরন ইয়েলো ইউজ করার চেষ্টা করেছিলাম, বাট ইনসার্ট হচ্ছিল না। দাঁড়িয়ে ভায়োলেট ইনসার্ট হচ্ছিল, তবে খুব বেশি প্রেশার দিলে। তবে অ্যাকো অ্যান্ড অটোমো পারফেক্টলি ফিট হচ্ছিল। অ্যান্ড আরেকটা কথা, এই বোর্ডে ইউজ করা হুয়ানো সুইচেসগুলো বোর্ড থেকে পুল করা খুবই কঠিন ছিল অ্যাট টাইমস। একদম ছুটে আসতে চাইছিল না, অনেক বেশি প্রেশার দিয়ে পুল করতে হয়। সো আই এম নট প্ল্যানিং টু পুট দ্যাম ইন এগেইন এনি টাইম সুন। সবচেয়ে ভালো লেগেছে দ্য স্ট্যাবস ওয়ার ফ্যাক্টরি লুপড, যদিও খুব পাতলা অয়েল লুপ, বাট বেটার দ্যান নাথিং। স্ট্যাবস আর প্লেট মাউন্টেড, সো খুব ইজিলি খুলে স্ট্যাব লুপ করে সাউন্ড ফাইন টিউন করা যাবে। এরপর ব্যাকলিট, আমার ভার্সনটা সলিড কালার ব্যাকলিট। এটার আরও 2টা ভার্সন আছে যেগুলোতে ফুল RGB ব্যাকলিট দেওয়া হয়েছে, তবে আমি সলিড কালারটাই নেই, বিকজ টু গেট ফুল RGB ইউ হ্যাভ টু পে 600 টাকা মোর। অ্যান্ড তাছাড়া আমি চিপেস্ট 60% টার্গেট করছিলাম, হ্যান্স দিস ওয়ান। হাউএভার আমি খুশি যে তারা রেইনবো ব্যাকলিট না দিয়ে সলিড দিয়েছে। ইট লুকস বেটার ইন মাই অপিনিয়ন। এতে কিছু ইফেক্টসও আছে, বাট দে ডোন্ট লুক অ্যাজ গুড অ্যাজ দি RGB ওয়ান্স। ওভারঅল দিস ইজ দ্য চিপেস্ট কিবোর্ড, বাট কোয়ালিটি ওয়াইজ এই বাজেটে হ্যান্ডস ডাউন এটাকে বেস্ট 60% বলা যায়। ভবিষ্যতে লঞ্জিভিটি নিয়ে কোনো ইস্যু না হলে দিস ক্যান বি এ ভেরি গুড অপশন ইন আন্ডার 3K বাজেট। আপাতত এই বোর্ড ইউজ করছি, অ্যান্ড ইনশাআল্লাহ লং টার্ম রিভিউ অ্যান্ড আপডেট রাখবো এই চ্যানেলে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন নোটিফিকেশনের জন্য। অ্যান্ড ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।